কাজ করাই লাগবে, এটা একটা কাজ করতে হবে। সেটা তো ঠিক আছে, কিন্তু একটা কিন্তু ভিতরে কানেকশন দিতে মনে হচ্ছে সবচেয়ে খুব সবচেয়ে আছে। মার তো বেশি নেই, আপনার না পুরোটাই হবে। দাঁড়ান,
দুইটা সাইডে খোলা থাকে পরে আর লাগবে না বুঝলেন আলাদা দাদা এটা কি করছেন সামনে রাখতেছি মেয়ে আপনি কি করেন না করি কি না কোন দিকে ধরুন বসে থ্রি এইট আনসার তো না কাটা কাটা হয়ে গেছে ভাই ধরে মোবাইলটা বাইরে দিন এরকম ধরে দাদা এই হাতটা একটু সরানো যায় না আরে ভাই আমাদের পিস্টনের নাট খোলা হচ্ছে তারপরে এই জায়গাটা সেটা আমার হাত পড়া আছে কি এটা মিতু ভাই স্টপ